হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো 2021 সালে বেস্ট একটা রিংটোন অ্যাপ্লিকেশান আজ আপনাদের জন্য নিয়ে আসলাম। তো 2021 সালে এটা একটা বেস্ট রিংটোন অ্যাপ্লিকেশান। তো অ্যাপ্লিকেশানটাতে অনেকগুলা সুন্দর সুন্দর রিংটোন আছে, তা আপনি চাইলে সবগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। তো কীভাবে রিংটোনগুলো ব্যবহার করবেন বেশি কথা না বলে তো চলুন ভিডিও শুরু করা যাক। তো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তো আপনি যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আপনাকে কিছু করার দরকার নেই, তো অটোমেটিকলি চলে আসবে। তো আপনার কাছে যদি কোনো অ্যালাউ পারমিশন চাই জাস্ট ওটা অ্যালাউ করে দিবেন, এটাই, আর কোনো কিছু করার দরকার নেই। তো এখানে দেখুন অনেকগুলো রিংটোন কিন্তু আছে, এগুলো কিন্তু রিংটোন। তো পাশে দেখুন এখানে এই অপশনটাতে ক্লিক করলে দেখুন এগুলো কিন্তু নোটিফিকেশান। আপনার মোবাইলে মেসেজ অপশনে যদি কোনো নোটিফিকেশান দিতে চান তাহলে এখান থেকে নোটিফিকেশান রিংটোনগুলো দিতে পারেন। তার এগুলো হচ্ছে রিংটোন। তো এগুলো সেট কীভাবে করবেন তো আমি আপনাদেরকে একটা বাজিয়ে দেখাই। তো অনেক সুন্দর, কিন্তু একটার উপর ক্লিক করবেন তো এগুলো কিন্তু খুব সুন্দর একটা রিংটোন। তো এটা সেট করার জন্য পাশে দেখুন এখানে এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করলে দেখুন এখানে সেট অ্যাজ রিংটোন। তো আপনি চাইলে এখান থেকে দেখুন সেট নোটিফিকেশান সাউন্ড এটাও দিতে পারেন। তো আপনার এখানে অসংখ্য ক্যাটাগরি আছে, আপনার যেটাতে দিতে চান সেটা কিন্তু এটা দিতে পারেন। তো এটার সেট রিংটোন দিলেই বেটার হবে। তো সেট রিংটোনে আপনি জাস্ট ক্লিক করে দিলে এটা অটোমেটিকলি কিন্তু আপনার সেট রিংটোনে সিলেক্ট ওকে হয়ে যাবে। তো সেট রিংটোনে ক্লিক করে কিন্তু এটা আপনি সেট করে দিতে পারেন। তো এভাবে ক্লিক করলে এটা অটোমেটিকলি কিন্তু আপনার রিংটোন হিসাবে সেট হয়ে যাবে, এবং যে কল দিবে সেই তখন কিন্তু আপনার রিংটোনটা বেজে উঠবে। তো সেমভাবে আপনি মেসেজগুলো এভাবে এখানে ক্লিক করে, তো আপনি যদি এখানে মেসেজ অপশনে দিতে চান তো এখানে সেট মেসেজ, তো অটোমেটিকলি দেখুন এটা আমার মোবাইলে সেট হয়ে গেছে। তো এভাবে আপনি খুব সুন্দরভাবে এটা সেট করতে পারেন। তো অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করুন আমি দেখিয়ে দিতেছি। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনার প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করার পর এখানে সার্চ অপশনে লিখবেন 2021 মোবাইল রিংটোন। তো এটা লেখার পর এখানে দেখুন 3 নম্বরে যে অ্যাপ্লিকেশনটা আছে তা আপনি এটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দিব। আপনি চাইলে ভিডিওর ডিসক্রিপশানে গিয়ে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারবেন খুব সুন্দরভাবে। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। এরকম আনকমন ইন্টারেস্টিং টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই ফলক 205 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি অন করে দিন, যাতে করে সকল ভিডিও নোটিফিকেশান সবার আগে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।